চারিদিকে অথই পানি। সিলেটের সুনামগঞ্জ বর্তমানে সংকটে আছে লাশ দাফনের। সন্তান ভাসিয়ে দিচ্ছে মায়ের লাশ, বাবা মা সন্তানের লাশ, কেউ বা দিনের পর দিন বাক্সবন্দি করে রেখেছে প্রিয়জনের মরদেহ। সন্তান ভেলায় ভাসিয়ে দিচ্ছে মায়ের লাশ, বাবা মা ভাসিয়ে দিচ্ছে সন্তানের লাশ। তাদের আশা কোনো সহৃদয়বান ব্যক্তি লাশ পাওয়ার পর দাফনের ব্যবস্থা করবেন। কেউ বা পানি নেমে যাওয়ার আশায় দিনের পর দিন বাক্সবন্দি করে রেখেছে প্রিয়জনের মরদেহ। এমনই দুর্বিষহ দিন কাটছে বন্যা কবলিত সুনামগঞ্জের স্বজনহারা পরিবারের সদস্যদের। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এমনই হৃদয় বিদারক ঘটনা। সুনামগঞ্জের তাহিরপুরের টাঙ্গুয়ার হাওর এলাকায় ভেলায় ভাসানো এক নারী লাশ পাওয়া যায়। লাশের সঙ্গে তার সন্তানের লেখা একটি চিরকুট। হাওর উন্নয়ন পরিষদের সভাপতি কাশ্মীর রেজার বরাত দিয়ে এক প্রতিবেদনে এ খবর জানায় অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন। এদিকে লাশ ভাসিয়ে দেওয়ার আরও একটি ঘটনার কথা জানান তাহিরপুরের দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের চেয়ারম্যান আলী আহমেদ মুরাদ। তিনি বলেন, নয়নগর গ্রামের রেনু মিয়ার 2 বছরের ছেলে আলামিন বন্যার পানিতে ডুবে মারা যায়। শুকনো জায়গায় কবর দিতে না পেরে মা বাবা পানিতে ছেলের লাশ ভাসিয়ে দেন। এরকম আরও একটি অমানবিক ঘটনার খবর পাওয়া গেছে সুনামগঞ্জ শহরতলির ইব্রাহিমপুরে। জেলার সর্বত্র বন্যার পানি থাকায় নিজের বাবার লাশ দাফন করতে পারেনি ইব্রাহিম মিয়া। নিজের বাবার লাশ বন্যার পানিতে ভাসিয়ে দেওয়ার সাহস হয়নি তার, আর তাই পলিথিন মুড়িয়ে বাক্সবন্দি করে বাঁশের উপর বেঁধে রেখেছেন বাবার মরদেহ। একই জায়গাতে পড়ে আছে আরও একটি অজ্ঞাত মরদেহ। এ বিষয়ে সুরমা ইউনিয়নের চেয়ারম্যান বলেন, কবরস্থানের পাশে মরদেহ দাফন না করে ফেলে রাখা হয়েছে। এটা খুবই অমানবিক। আর এখন লাশ পচে গন্ধ বের হচ্ছে, এতে মানুষ অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকার উদ্যোগ নিয়ে কবরস্থানগুলো উঁচু করলে বর্ষায় মরদেহ দাফন করা নিয়ে সমস্যায় পড়তে হবে না। তাহিরপুরের ইউনো মোহাম্মদ রায়হান কবির বলেন, আমার এলাকায় সবকটি ইউনিয়ন ও গ্রাম বন্যায় পানিতে তলিয়ে গেছে, কবরস্থানগুলো তলিয়ে গেছে। লাশ দাফন না করে ভাসিয়ে দেওয়ার তথ্য আমাদের কানে আছে, তবে এমন ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হয়েছিল বলে জানান তিনি।